স্টক মার্কেট প্ল্যানার চ্যানেলে সকলকে স্বাগত। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল সিলেক্ট করবেন, তাহলে আপলোডিং ভিডিওগুলোর সাথে সাথে আপনাদের নোটিফিকেশান পেতে সুবিধা হবে। টেলিকম ইকুইপমেন্ট সেক্টরের একটা অন্যতম কোম্পানি যার নাম হচ্ছে অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেড। অ্যাস্ট্রা মাইক্রোওয়েভের হচ্ছে আমরা ফান্ডামেন্টালসটাকে নিয়ে অ্যানালিসিস করব, দেখব যে কোম্পানিটা ফান্ডামেন্টালি কতটা সাউন্ড রয়েছে। তো অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্ট হচ্ছে এখন হচ্ছে ট্রেড করছে কত, 257 টাকায় এখন ট্রেড করছে। এই কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজ কত রয়েছে? মার্কেট ক্যাপিটালাইজ হচ্ছে 2000 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজ, অর্থাৎ এই কোম্পানিটা একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি হিসাবে কিন্তু আমরা কনসিডার করতে পারি অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেডকে। তো এই কোম্পানিটা বেসিক্যালি হচ্ছে টেলিকম ইকুইপমেন্ট সেক্টরের কিন্তু কাজ করছে এই কোম্পানিটাও। তো এই কোম্পানিটা হচ্ছে একদিনের পারফরমেন্স কী টাইপের দিয়েছে? একদিনের পারফরমেন্স দিয়েছে -1.40% নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে। তো অ্যাপ্রক্স বলতে পারেন 1.5% মতন কিন্তু নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে। 5 দিনের পারফরমেন্স দিয়েছে -4%, অর্থাৎ 4% নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 5 দিনের। এক মাসের পারফরমেন্স দিয়েছে -3.22% নেগেটিভ রিটার্ন। তো অ্যাপ্রক্স বলতে পারেন 3%-এর মতন কিন্তু নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে এক মাসে। 6 মাসের পারফরমেন্স দিয়েছে -25.15% নেগেটিভ রিটার্ন। তো অ্যাপ্রক্স বলতে পারেন 25%-এর মতন কিন্তু নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 6 মাসে। আমরা যদি চলে যাই 1 জানুয়ারি থেকে, তাহলে 1 জানুয়ারি থেকে পারফরমেন্স করেছে -11.06% নেগেটিভ রিটার্ন। তো অ্যাপ্রক্স বলতে পারেন 11%-এর মতন কিন্তু নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 1 জানুয়ারি থেকে। এক বছরের পারফরমেন্স দিয়েছে পজিটিভ 19.29% পজিটিভ রিটার্ন জেনারেট করেছে। তো অ্যাপ্রক্স বলতে পারেন 19%-এর মতন কিন্তু পজিটিভ রিটার্ন জেনারেট করেছে এক বছরে। তো ন্যাচারাল ব্যাপার হচ্ছে শর্ট টার্মে সেভাবে ওয়েলথ ক্রিয়েট হয় না স্টক মার্কেট থেকে, যত লং খেলবেন স্টক মার্কেটে তত হচ্ছে ওয়েলথ ক্রিয়েট হয়। তো বাট এই কোম্পানিটা কিন্তু এক বছরে একটা ডিসেন্ট টাইপের পারফরমেন্স করেছে, আমরা এইটুকুনি বলতে পারি 19%-এর মতন। অ্যাটলিস্টও যদি আপনারা যদি এফডিতে বা ফিক্সড ডিপোজিটে বা পোস্ট অফিসে বা ব্যাংকে যদি আপনারা যা রেট অফ ইন্টারেস্ট পেতেন তার চাইতে এইটুকুনি বলতে পারি 3 গুণের মতন কিন্তু রিটার্ন জেনারেট করেছে, আমরা এইটুকুনি বলতে পারি এক বছরে। তো সেই হিসাবে কিন্তু একটা ডিসেন্ট পারফরমেন্স করেছে, আমরা কিন্তু এইটুকুনি বলতেই পারি এক বছরে। আমরা যদি চলে যাই ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে, অর্থাৎ 5 বছরে, তাহলে 5 বছরে কীরকম পারফরমেন্স করেছে? 5 বছরে পারফরমেন্স করেছে 202.53% পজিটিভ রিটার্ন। তো অ্যাপ্রক্স বলতে পারেন 203%-এর মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে 5 বছরে। তো 100% মানে ইনভেস্টমেন্ট ডাবল। তো ইনভেস্টমেন্টকে কিন্তু অ্যাটলিস্ট আমরা বলতে পারি 3 গুণের বেশি কিন্তু করে দিয়েছে 5 বছরে, আমরা এইটুকুনি বলতে পারি একটা ডিসেন্ট পারফরমেন্স করেছে 5 বছরে, আমরা এইটুকুনি বলতেই পারি। আমরা যদি চলি এই কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে, দেখি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন অনুযায়ী কীরকম পারফরমেন্স করেছে। তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন অনুযায়ী পারফরমেন্স করেছে 818.84% পজিটিভ রিটার্ন। তো অ্যাপ্রক্স বলতে পারেন 819%-এর মতন কিন্তু পজিটিভ রিটার্ন জেনারেট করেছে। তো কোম্পানিটার লিস্টেড হয়েছে কবে? কোম্পানিটার লিস্টেড হয়েছে 2004-এ। 2004 থেকে এখনও অবধি 819%-এর মতন কিন্তু পজিটিভ রিটার্ন জেনারেট করেছে অল টাইম বা ম্যাক্সিমাম। তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন লেফট টু রাইট কিন্তু ওপরের দিকে মুভ করছে, বাট প্রচুর ভলিটিলিটি রয়েছে, প্রচুর আপস অ্যান্ড ডাউনস ফেজের মধ্যে দিয়ে কিন্তু ওপরের দিকে উঠছে। যেহেতু এই কোম্পানিটা একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি, দেখতেই পাচ্ছেন এইসব জায়গাগুলোতে কিন্তু ক্র্যাশ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এইসব জায়গাগুলোতে প্রচুর ভলিটিলিটি রয়েছে চার্ট প্যাটার্নটা। তো ওভারঅল আমরা এইটুকুনি বলতে পারি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটাকে ওকে হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি। তো এখন দেখার বিষয় যে এই কোম্পানিটার ব্যালেন্স শিট কী টাইপের রয়েছে, প্রফিট অ্যান্ড লস কী টাইপের রয়েছে। তো সেটাকে আমাদের দেখার জন্য আমাদের চলে যেতে হবে, ফার্স্ট হচ্ছে আমরা চলে যাচ্ছি অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেডের হচ্ছে ব্যালেন্স শিটে। আমরা চলে আসলাম কোম্পানিটার ব্যালেন্স শিটে, এখানে লেখা দেখতেই পাচ্ছেন ব্যালেন্স শিট অফ অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস। ডেটা পাচ্ছি কবে? 18, 19, 20, 21 অ্যান্ড 22, 5টা বছরের আমরা ডেটা পাচ্ছি। আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে রিজার্ভ অ্যান্ড সারপ্লাসে। তাহলে রিজার্ভ অ্যান্ড সারপ্লাসে প্রথমে কত ছিল? প্রথমে ছিল 483 কোটি, তারপরে হলো 482 কোটি, একটা ফ্ল্যাটিস টাইপের পারফরমেন্স। তারপরে সেটা গ্রো করে 522 কোটি, তারপরে সেটা গ্রো করে 541 কোটি, তারপরে সেটা গ্রো করে হয়েছে 568 কোটি। তাহলে ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের মধ্যে কিন্তু কনসিস্টেন্সি রয়েছে, প্লাস কিন্তু গ্রোথ রয়েছে। এটা কিন্তু কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সাইন। এটা থেকে একটা আমরা ওভারভিউ পেতে পারি যে নেট প্রফিটের মধ্যে কনসিস্টেন্সি প্লাস গ্রোথ থাকার পসিবিলিটিস রয়েছে। তো ওভারঅল আমরা হচ্ছে প্রফিট অ্যান্ড লসে গেলে আমাদের কাছে ওভারঅল ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে যে নেট প্রফিট
প্রফিটের মধ্যে কতটা কনসিস্টেন্সি রয়েছে এবং কতটা গ্রোথ রয়েছে। তাহলে ওভারঅল আমরা এইটুকুনি বলতে পারি রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের মধ্যে কনসিস্টেন্সি এবং গ্রোথ রয়েছে, এটা কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ সাইন। এখন রিজার্ভ অ্যান্ড সারপ্লাস রয়েছে 568 কোটির রেঞ্জে, আমরা এইটুকুনি বলতে পারি। এইবারে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে লং টার্ম বোরিং। তাহলে লং টার্ম বোরিংয়ে চলে আসলাম, প্রথমে ছিল 14 কোটি, তারপরে সেটা কমে গিয়ে হলো 4 কোটির রেঞ্জে, তারপরে কমে অর্থাৎ 0 হলো, তারপরে 0 হলো, এখন আবার লোন নিয়ে 3 কোটি হয়েছে, এইটুখানি বলতে পারি। তো ওভারঅল বলতে পারি যে লোনটা কমই আছে, এইটুখানি বলতে পারছি যে একটা আপস অ্যান্ড ডাউনস ফেজের মধ্যে দিয়ে চলছে। তো এখন একটা লোন রয়েছে 3 কোটির লেভেলে, তার মানে হচ্ছে লোন নেওয়াটা কি খারাপ? যদি বলেন এক কথায় খারাপ, বাট কোম্পানি যদি লোনটাকে সঠিকভাবে ইউটিলাইজ করে নেট প্রফিটের মার্জিনটাকে যদি বাড়াতে পারে তাহলে লোন নেওয়াটা ঠিকঠাক আছে, আমরা এইটুকুনি বলতে পারি। যেহেতু কোম্পানির রিজার্ভের মধ্যে একটা ওভারভিউ পেয়েছি যে কনসিস্টেন্সি প্লাস হচ্ছে গ্রোথ রয়েছে, তো সেটা থেকে একটা আমরা ওভারভিউ পাচ্ছি যে নেট প্রফিটের মধ্যেও কনসিস্টেন্সি এবং গ্রোথ থাকার পসিবিলিটিস রয়েছে। তো ওভারঅল আমরা প্রফিট অ্যান্ড লসে গেলে আমাদের কাছে ওভারঅল ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে নেট প্রফিটের মধ্যে কতটা কনসিস্টেন্সি রয়েছে, কতটা গ্রোথ রয়েছে এবং কোম্পানির লোনটাকে কোম্পানি সঠিকভাবে ইউটিলাইজ করছে কিনা, সেটা প্রফিট অ্যান্ড লসে গেলে আমাদের কাছে ওভারঅল ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন লং টার্ম বোরিং রয়েছে 3 কোটির রেঞ্জে, আমরা এইটুকুনি বলতে পারি। শর্ট টার্ম বোরিং, তাহলে শর্ট টার্ম বোরিং কত রয়েছে? প্রথমে ছিল 21 কোটির রেঞ্জে, তারপরে হলো 2.5 কোটির রেঞ্জে, তারপরে 54 কোটির রেঞ্জে, তারপরে হলো 121 কোটির রেঞ্জে, এখন রয়েছে 67 কোটির রেঞ্জে। তাহলে শর্ট টার্ম বোরিং হচ্ছে ফ্ল্যাকচুয়েটিং ম্যানারে থাকে, প্রতি বছর আপস অ্যান্ড ডাউনস করে। তো আমরা শর্ট টার্ম বোরিংয়ের থেকে বেশি যেটা গুরুত্ব দিই সেটা হচ্ছে লং টার্ম বোরিংকে। তো এখন শর্ট টার্ম বোরিং কত রয়েছে? এখন শর্ট টার্ম বোরিং রয়েছে 67 কোটির রেঞ্জে, আমরা এইটুকুনি বলতে পারি। এইবারে আমরা চলে যাচ্ছি কোম্পানিটা হচ্ছে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট। দেখি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্টে কী রয়েছে। তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্টে প্রথমে ছিল 29 কোটি, তারপরে হলো 27 কোটি, তারপরে হলো 53 কোটি, তারপরে হলো 42 কোটি, এখন রয়েছে 77 কোটি। তাহলে ওভারঅল আমরা বলতে পারি এই ব্যালেন্স শিটটাকে আমরা কিন্তু 4 স্টার টাইপের ব্যালেন্স শিট হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি। তার কারণটা কি? রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের মধ্যে কনসিস্টেন্সি রয়েছে এবং গ্রোথ রয়েছে এবং শর্ট টার্ম বোরিং রয়েছে, আর লং টার্ম বোরিং রয়েছে অল্প, এইটুখানি আমরা বলতে পারি। আর ক্যাশটা মোটামুটি ওকে টাইপের রয়েছে, আমরা এইটুখানি বলতে পারি। যেহেতু কোম্পানিটা হচ্ছে একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি, তো সেই হিসাবে কিন্তু আমরা একটা 4 স্টার টাইপের ব্যালেন্স শিট হিসাবে আমরা কনসিডার করতেই পারি। তো এইবারে আমাদের দেখার বিষয় যে নেট প্রফিটের মধ্যে কতটা কনসিস্টেন্সি রয়েছে, কতটা গ্রোথ রয়েছে। তাহলে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে প্রফিট অ্যান্ড লসে। আমরা চলে আসলাম কোম্পানিটার হচ্ছে প্রফিট অ্যান্ড লসে। আমরা ডেটা পাচ্ছি কবে? 2010 থেকে আমরা ডেটা পাচ্ছি। আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে নেট প্রফিটে। তাহলে আমরা চলে আসলাম কোম্পানিটার নেট প্রফিটে। তাহলে কী পাচ্ছি? প্রথমে ছিল 7 কোটি, তারপরে সেটা গ্রো করে 19 কোটি, গ্রো করে 37 কোটি, তারপরে 51 কোটি, তারপরে 63 কোটি, পরপর গ্রো করলো, তারপরে ডাউন হয়ে গিয়ে 56 কোটি, তারপরে আবার গ্রো করে 58 কোটি, তারপরে 61 কোটি গ্রো করে, তারপরে আবার ডাউন হয়ে গিয়ে 10 কোটি হলো, তারপরে কিন্তু আবার গ্রো করে হচ্ছে 44 কোটি, তারপরে আবার ডাউন হয়ে 29 কোটি হলো। 29 কোটির পরে আপনারা দেখতেই পাচ্ছেন সেটা আবার গ্রো করে 38 কোটি হলো, তারপরে সেটা হলো 67 কোটি হলো। তাহলে ওভারঅল আমরা এইটুখানি বলতে পারছি যে কোম্পানিটার মধ্যে যদি আমরা প্রথম দিকে দেখি, প্রথমের দিকে কিন্তু একটা কনসিস্টেন্সি ছিল, তারপরের ফেজটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা আপস অ্যান্ড ডাউনস মধ্যে ছিল, অর্থাৎ একটা স্ট্রাগলিং ফেজ। এবং লাস্টের দিকে যদি আমরা দেখি তো লাস্টের দিকে কিন্তু 3টে বছরের মধ্যে একটা কনসিস্টেন্সি এবং গ্রোথ রয়েছে। তো ওভারঅল আমরা এইটুকুনি বলতে পারি যে নেট প্রফিটের মধ্যে প্রথম দিকে কনসিস্টেন্সি ছিল এবং লাস্টের দিকে কনসিস্টেন্সি ছিল, আর মিডিল দিকে কিন্তু একটা স্ট্রাগলিং ফেজ ছিল। তো ন্যাচারাল ব্যাপার, এটা একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি, তো স্মল ক্যাপ টাইপের কোম্পানির মধ্যে কিন্তু একটা স্ট্রাগলিং ফেজটা কিন্তু বেশি থাকে, এইটুকুনি বলতে পারি। তাহলে ওভারঅল আমরা এইটুকুনি বলতে পারছি যে লাস্টের 3টে বছরের মধ্যে কনসিস্টেন্সি রয়েছে, গ্রোথ রয়েছে। তো রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের মধ্যে থেকে একটা ওভারভিউ পেয়েছিলাম যে কোম্পানিটার মধ্যে কনসিস্টেন্সি প্লাস গ্রোথ থাকার পসিবিলিটিস রয়েছে। তো কোম্পানির যে 3 কোটির রেঞ্জে একটা লোন ছিল, তার মানে কোম্পানির লোনটাকে সঠিকভাবে ইউটিলাইজ করছে বলে কিন্তু নেট প্রফিটের মার্জিনটা কিন্তু বাড়ছে, এইটুকুনি কিন্তু মাথায় রাখবেন। তাহলে ওভারঅল আমরা এই প্রফিট অ্যান্ড লসটাকে আমরা 4 স্টার টাইপের প্রফিট অ্যান্ড লস হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি। এইবারে আমরা চলে যাব যে কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্নে। দেখি শেয়ার হোল্ডিং প্যাটার্নে কার কী অবস্থান রয়েছে। তাহলে প্রোমোটার মিন্সকে কোম্পানির ওনার কত পার্সেন্ট স্টেক হোল্ড করে রয়েছে? স্টেক হোল্ড করে রয়েছে 8.27% স্টেক হোল্ড করে রয়েছে। এফআইএস আছে কত? এফআইএস মানে হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল রয়েছে 2.38% স্টেক হোল্ড করে রয়েছে। ডিআইএস আছে কত? ডোমেস্টিক ইনস্টিটিউশনাল রয়েছে না থাকার মতো 0.07%, আর পাবলিক রয়েছে 89.34% স্টেক হোল্ড করে রয়েছে। তাহলে ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোমোটার কিন্তু কম রয়েছে 8%-এর মতন,
আর এফআইএস হচ্ছে 2%-এর মতন, আর ডিআইএস না থাকার মতন, আর পাবলিকই হচ্ছে ম্যাক্সিমাম স্টেক হোল্ড করে রয়েছে 89%-এর মতন। তার মানে এইটা থেকে একটা ওভারভিউ পাচ্ছি যে যেখানে প্রোমোটার কিন্তু 8%-এর মতন স্টেক হোল্ড করে রয়েছে, তার মানে একটা জিনিস ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এইখানে প্রোমোটার কিন্তু কম, তার মানে কিন্তু অনেকটাই রিস্ক ফ্যাক্টর হিসাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজ করবে। যেহেতু এটা একটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি, তো স্মল ক্যাপ টাইপের কোম্পানির ক্ষেত্রে কিন্তু প্রোমোটার একদমই কম রয়েছে, ম্যাক্সিমামই কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে পাবলিক। তো সেই হিসাবে কিন্তু আমরা এইটুকুনি বলতে পারি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাকে কিন্তু আমরা ডিসেন্ট হিসাবে কিন্তু কনসিডার করতে পারছি না, আমরা এইটুকুনি বলতে পারছি। তাহলে ওভারঅল ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার। তো এইবারে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার নামটা কি আপনাদের বলাই হয়ে গেছে। কোম্পানিটার নাম হচ্ছে অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেড। তো কোম্পানিটা বেসিক্যালি হচ্ছে কিসে কাজ করছে, টেলিকম ইকুইপমেন্ট সেক্টরের ওপরে কিন্তু কাজ করছে, এইটুখানি কিন্তু মাথায় রাখবেন। এখানে লেখা আছে অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্ট ইজ এনগেজড ইন দ্য বিজনেস অফ ডিজাইন, ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানুফ্যাকচারার অফ সাবসিস্টেম ফর radio frequency and the microwave system use the defense, space, metrology and হচ্ছে টেলিকমিউনিকেশন। তো এইসব সেক্টরের ওপরে কিন্তু বেসিক্যালি কাজ করছে এই কোম্পানিটা। হচ্ছে বেসিক্যালি হচ্ছে টেলিকম ইকুইপমেন্ট সেক্টরের একটা কোম্পানি। তো এইসব সেক্টরগুলোর ওপরে কিন্তু কাজ করছে, ডিফেন্স, স্পেস, এইসবের ওপরে কিন্তু কাজ করছে, টেলিকমিউনিকেশনের উপরে কিন্তু কাজ করছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটার কিন্তু মার্কেট ক্যাপ আপনাদের বলাই হয়ে গেছে 2000 কোটির রেঞ্জে, অর্থাৎ স্মল ক্যাপ টাইপের কোম্পানি হিসাবে আমরা কিন্তু বলতেই পারি। এই কোম্পানিটার যদি আমরা ROCE দেখি তাহলে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড আছে 10.6%, ROE রিটার্ন অন ইকুইটি আছে 6.56%। তাহলে আমরা এইটুখানি বলবো যে ROCE আর ROE হচ্ছে সেই অর্থে কিন্তু খুব একটা বেটার নেই, আমরা এইটুখানি বলতে পারি। কোম্পানির পারফরমেন্সের ওপরে কিন্তু ROCE আর ROE হচ্ছে ডিপেন্ড করে, এইটুখানি কিন্তু আমরা বলতে পারি। তো ওভারঅল আমরা যদি আগামী দিনে যদি কোম্পানি বেটার পারফরমেন্স করে তাহলে ন্যাচারাল ব্যাপার ROCE আর ROE হচ্ছে ইমপ্রুভ করবে, এইটুখানি কিন্তু মাথায় রাখবেন। কোম্পানির পারফরমেন্সের ওপরে কিন্তু ROCE আর ROE হচ্ছে ডিপেন্ড করে। তাহলে ওভারঅল আমরা বলতে পারি যে অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেডের ফান্ডামেন্টালসটাকে ওভারঅল আমরা যে একটা ভিউ পেলাম, তো সেই অর্থে কিন্তু খুব একটা স্ট্রেংথ পেলাম না। তো বাট এইটুকুনি বলতে পারি একটা ওকে টাইপের হিসাবে কিন্তু আমরা কিন্তু বলতেই পারি অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্টস লিমিটেডের ফান্ডামেন্টালসটাকে। বাট কিন্তু খুবই রিস্কি টাইপের একটা কোম্পানি, এইটুকুনি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সেই বিষয়ে কিন্তু আপনাদের অ্যালার্ট করলাম। ডিরেক্টলি গিয়ে জাম্প করে বাই করবেন না, ফার্দার স্টাডি করুন। স্টাডি করার পরে আপনারা ডিসাইড করবেন যে স্টকটা বাই করবেন কি করবেন না। তাহলে এই অবধি, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ধন্যবাদ।